I spit raps like a heart attack, fast fatal heart impact, past painful scars in fact. বন্ধুরা আমি এখন সিট কভার লাগানোর জন্য চলে আসছি এখানে কোন দোকানে পাওয়া যায় দেখি সিট কভার লাগাতে হবে বাইকের জন্য কত ভাই হ্যাঁ কি কর না এখন ভাই 200 টাকা হ্যাঁ হবে হ্যাঁ ভাই আর 50 টাকা দিব বাদ দেন সিট কভার লাগাবো সিট কভার লাগানো যাবে আধা ঘন্টা লাগবে আধা ঘন্টা 40 মিনিট এটা ব্লু আপনারটা করতে আধা ঘন্টা 40 মিনিট লাগবে আপনারটাই এই সিলি আছে কাটিং আছে তারপরে এইটা লাগাবো কত বলবেন একবারে করে দিন হ্যাঁ একবারে বলেন 350 টাকা একবার এর নিচে হবে না ভাই সিট কভারের দোকান আর কই আছে বলতে পারেন সিট কভারের দোকান এই বলতে পরে আসসালামু আলাইকুম বড় ভাই পরগুলতে থেকে আসছি এখানে তাহলে আপনার সোজা গিয়ে গাছ আছে না 300 কম না গাছ আছে গাছের সামনে একটা দোকান আছে সিট কভার পারবে সিট কভার ও আচ্ছা ভাই কম হইব না হবে না আপনি তো তাহলে অনেক ডিমান্ড দেখা যায় 350 টাকা চাই লাগালে মো হ্যাঁ বুঝলে কি কম লাগালাই আচ্ছা ভালো মতো আগে কলম কেমনে কেমন লাগে 350 টাকা তো লাগাচ্ছি তো লাগাই তারপরে আসতেছি আপনাদের মাঝে ভাই সিট কভার লাগানো শেষ এই যে সিট কভার এটা লাগাই পুরো ব্ল্যাকের সাথে ব্ল্যাক মিলাই দিছি তো আমি আবার কি করছি যে দোকানে স্টিকার করাইছি ওই দোকানে আমার বাইকের রুমাল রেখেছি তো বাইকের রুমাল টানতে হবে যে ফাইনালি আমার সব কাজ করানো শেষ আমি সিট কভার লাগাইলাম তারপরে স্টিকার মডিফাই করলাম সিট কভার লাগানো খুবই দরকার ছিল কারণ এই ইন্দুর বিলাই যাই বলেন না কেন সবগুলো আইসা পরে সিট খামচাইতে তাই চেঞ্জ করে ফেললাম তো এখন বাসার দিকে যাব তো ভিডিওটা এই পর্যন্ত ছিল আপনাদের মাঝে তো আপনার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো জায়গায় তো সবাইকে মন থেকে জানাই আল্লাহ হাফেজ আপনারা থাকবেন চিল আমি থাকবো ছিল অলওয়েজ চিল